ফোঁটা তুলতে ভালোই লাগছে না। কি রে, কি হয়েছে, এমন করছিস কেন? করবো না, জোর নিয়ে করতে পারো না, শুধু আমাকে খাটাও। নিজেদেরই তো কাজ করলে কি হয়, কিছু বললে সেই এক কথা। আরে তোল তো, তাড়াতাড়ি ভুট্টাগুলো তুলে নি। আস্তে সরো তো সামনের থেকে, আমি ঝুড়িতে রেখে আসি। ঝুড়ি ভরে গেছে, এখন বাড়ি যাই। এই চাল কুমড়াটাও নিয়ে যাই, রান্না করব। বন্ধুরা, তোমরা যারা লাউ খেয়েছো তারা ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর যারা মিষ্টি কুমড়া খেয়েছো তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কে কোনটা খেয়েছো তা কমেন্ট করে জানাও। আগে চাল কুমড়াটা ছুলে টুকরা করে কেটে নি, এবার সয়া সস দিয়ে মাখিয়ে তেলে ভেজে নি। এবার কাঁচা টুকরার উপর ভাজা টুকরা দিয়ে সুতা দিয়ে বেঁধে মাখন দিয়ে রান্না করে নি। দাদা নাও, এই জুসটা খেতে থাকো, রান্না হয়ে গেছে, এবার উঠাই। দাদা নাও, তোমরা খেয়ে নাও। এ তো দেখছি সুতা, আগে খেয়ে তো দেখো।